আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আগামীতে আসতেছে শীত। সেই শীতকালের আমেজ, খুশি, খুশিময় মুহূর্তগুলো আসলে অনেক সুন্দর হবে আশা করি। আর শীতকালের দৃশ্য দেখুন, আ মানে যে এখন থেকেই অল্প, অল্প করে চোখে পড়ে যাচ্ছে আরকি। এই যে দেখুন আমার পেছনের দৃশ্যগুলা। গ্রাম বাংলায় শীত আসে মূলত এরকম মোহনীয় রূপ নিয়ে। স্রষ্টা যেন নিজ হাতে রং তুলির আছরে আকাশ ও মাটির ক্যানভাসে এঁকে দিয়েছেন অপরূপ কোনো স্বর্গীয় চিত্র। এমন দৃশ্য গ্রাম বাংলাতেই দেখা যায়। ভাদ্রের তালপাতা হেফসা গরমের পর নাতিশীতোষ্ণ আশ্বিন পেরিয়ে কার্তিকের শেষ ও অগ্রহায়ণের শুরুতে আগমনী বার্তা নিয়ে হাজির হবে শীত। এ সময় প্রকৃতিতে তেমন কুয়াশার আদিত্য থাকে না, আর মৃদু শীতের আরামদায়ক পরিবেশ বিরাজ করে সর্বত্র। আর এ সময় শুরু হয়ে যাবে ধান কাটার উৎসব। আর ঘরে